আজকে আমরা এসেছি সাতক্ষীরা সদর উপজেলার পুরাতন সাতক্ষীরা এলাকায়। এখানে একজন সফল গৃহিণী যিনি দেশি মুরগি চাষ করে আজকে স্বাবলম্বী হয়েছেন। আমরা কথা বলবো সেই সাজিদা খাতুনের সঙ্গে। তো আপনার নামটা কি এবং আপনি কেন এই দেশি মুরগি পালন করার প্রতি এত ঝুঁকে আসলেন? আমার নাম সাজিদা। আমি দেশি মুরগি এমনি কম বেশি আগে ছিল, তারপরে এটা যে ছোট একটা মানে ঘর বানাইছি, ঘর বানাই মানে আটকাই রেখে যদি মুরগি পালন করা হয় তাহলে এটা লাভজনক এবং রোগ প্রতিরোধ মানে রোগ থাকে না আর কি, রোগ থাকে না, আর এমনি ডিম দেয় বেশি, মানে বাচ্চাও ভালো হয়। আর এই যে মুরগি পুষি এতে আমি ভালোই লাভ পাইছি। আমি 20টা বাচ্চা নিয়ে শুরু করেছি, ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে আসি 20টা, তাই দিয়ে কিন্তু আমার শুরু। ওই বাচ্চা বড় করি তারাই ডিম দিয়েছে, এখন তাদের ডিম দিয়ে বাচ্চা বিক্রি, তাতে বড় মুরগি করা, এসব সব কিছু, তার মধ্যে আবার বিক্রি সব কিছু চলে, ডিম বেচা বাচ্চা বেচা এগুলো সব এর মধ্যে চলে। কেউ যদি মনে করে আমি 2টো মুরগি দিয়ে শুরু করবো সেও করতে পারবে, কোনো অসুবিধে নেই। আপনি কেন পোলট্রি বাদ দিয়ে অন্যান্য মুরগি বাদ দিয়ে কেন দেশি মুরগি পালন করতেছেন? দেশি মুরগি মানে খাওয়ার জন্য সুস্বাদু, আবার এর ডিমও ভালো, যে মানে পোলট্রির ডিম কিরম একটা গন্ধ লাগে ওই যেটা কিন্তু এতে পাওয়া যায়, কিন্তু দেশি মুরগির ডিম কোনো গন্ধ না, এমনি খাতে স্বাদ আছে, গোশো স্বাদ, আবার এর দামও বেশি। কেজি প্রতি দামগুলো কেজি প্রতি আমরা তো বিক্রি করি যখন একটু এরকম আধ ঘড়িগুলো বেশি, ওটা যদি কেজিতে বেশি তাহলে 350, আর যেগুলো বড় হয়ে যায় ওগুলো 300 টাকা বেশি। সারাদিনে এদের খাদ্য দেন কি আপনি? এদের এই মানে ভুসি খাদ্যেই ওই গমের ভুসি আর কুড়ো, আর ওই ফিট খুব কম দেই, না দেওয়া মতন ফাঁকে জোকে, এটা বেশি না, এই ভাত কুড়ো ভুসি এটা বেশি খায়। আর এরা আপনার কতদিনের মাথায় ডিম দেয়? এ তো 5 মাসেও দেয়, এবং 2টা মুরগি হয়তো 6 মাসও লেগে যায়, 5 মাসে বেশিরভাগে ডিম দেয়। আর ডিম যদি এরা আবার তাবা লাগে, তো যদি ডিম বসাই দেয় তাহলে আর হইলো কি দেরি হয় ডিম দিতে, আর যদি তাবা না বসায় তাহলে আবার তাড়াতাড়ি ডিম দেয়। এর রোগবালাই, এদের রোগবালাই খুব কম। তা যদি কোনো সমস্যা দেখি তা আমরা ওই টুকটাক এমনি বড়ি টড়ি আছে, পায়খানা করলে পায়খানার বড়ি, যদি দেখি ছড্ডি ছড্ডি ভাব তাহলে ওই ছড্ডি পায়খানা ছাড়া এদের খুব একটা রোগ থাকে না। এটা লাভজনক ব্যবসা? হ্যাঁ, এটা লাভজনক ব্যবসায়, এটা মানে ছোট ক্ষুদ্র হিসাবে ভালোই লাভ আর কি। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।